বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে আবারও নিম্নচাপ। সপ্তাহে অন্তর বাংলার সংলগ্ন এলাকায় মানুষের কপালের দুর্যোগ। আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, নিম্নচাপের জেরে গাঙ্গের পশ্চিম এবং উড়িষ্যা জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিন। মূলত এই নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনা থাকছে ঘূর্ণাবর্তের কারণে। যে ঘূর্ণাবর্তটা বর্তমান সময়ে রয়েছে কলকাতা এবং বাংলাদেশের দক্ষিণের উপকূলে। আমরা সরাসরি চলে যাব লাইভে, দেখে নেব এই ঘূর্ণাবর্তের কারণে আগামী দিনগুলিতে যে বৃষ্টি এবং নিম্নচাপ কয়েকদিন ভরা থাকবে, তাতে কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা আজকে এবং আগামীকাল। এছাড়া আগামী কতদিন নিম্নচাপ থাকবে, যা থেকে ঝড় বৃষ্টি থাকবে। তো বন্ধুরা, আপনারা দেখছেন ত্রিপুরার ওয়েদার চ্যানেল থেকে। আমরা সরাসরি চলে এলাম লাইভে। দেখুন, আজ 30 তারিখ শনিবার। আজকে সকাল থেকে বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটা লক্ষ্য করতে পারছি, এই ঘূর্ণাবর্তটা রয়েছে কলকাতা এবং বাংলাদেশের খুলনার উপকূল নিয়ে। তো আমরা প্রথমে দেখে নিচ্ছি ঘূর্ণাবর্ত, তারপরে যাব নিম্নচাপ এবং বৃষ্টির কী সম্ভাবনা, তারপরে দেখব তাপমাত্রা। দেখুন, এই ঘূর্ণাবর্তটা আজকে সারাদিনই থাকবে মোটামুটি কলকাতা এবং বাংলাদেশের দক্ষিণের উপকূলের মধ্যে। আগামীকাল থেকে এই ঘূর্ণাবর্তটা চলে যাবে কলকাতার উপরে, তারপর কলকাতা থেকে চলে যাবে উড়িষ্যার দিকে, আমাদের মধ্য ভারতের দিকে চলে যাবে এই ঘূর্ণাবর্তটা। তো ঘূর্ণাবর্ত তো আগামীকালকের পর থেকে থাকবে না। মোটামুটি নিম্নচাপ আমরা যেটা লক্ষ্য করতে পারছি আগামীকাল থেকে বঙ্গোপসাগরে থাকবে এই ঘূর্ণাবর্তের কারণে। এই নিম্নচাপগুলি কিন্তু আগামীকাল থেকে বঙ্গোপসাগরে সকাল থেকে তৈরি হবে, দুপুর থেকে সন্ধ্যা এবং রাত্রির মধ্যে বাংলার একাধিক জেলায় প্রবেশ করবে, যা থেকে হালকা থেকে মাঝারি বর্ষণ থাকার সম্ভাবনা একটানা আগামী 5 দিন। দেখুন, আগামীকাল সকালের মধ্যে লক্ষ্য করতে পারছি বঙ্গোপসাগর নিম্নচাপ, দুপুর থেকে রাত্রির মধ্যে এই নিম্নচাপ বাংলার একাধিক জেলায়, বিশেষ করে বঙ্গের একাধিক জেলায় প্রবেশ করবে। 2 তারিখও একই রকম, সকাল থেকে বঙ্গোপসাগরে নিম্নচাপ থাকবে, দুপুর থেকে সন্ধ্যা এবং রাত্রির মধ্যে এই নিম্নচাপগুলি প্রবেশ করবে বাংলাদেশ, ত্রিপুরা, কলকাতা, উড়িষ্যার উপকূল নিয়ে একাধিক জেলায়। তো একই রকম পরিস্থিতি থাকবে আগামী 5 তারিখ পর্যন্ত। দেখুন, 3 তারিখের সকালের মধ্যেও কিছু নিম্নচাপ আবারও বঙ্গোপসাগরে তৈরি হবে। এই নিম্নচাপগুলি দুপুর থেকে সন্ধ্যা এবং রাত্রির মধ্যে বঙ্গের একাধিক জেলায় থাকবে। 4 তারিখ সকালের মধ্যে বঙ্গোপসাগরে কিছু নিম্নচাপ কম, তবে দুপুর থেকে রাত্রি এবং সন্ধ্যার মধ্যে এই নিম্নচাপগুলি বঙ্গের একাধিক জেলায় থাকার সম্ভাবনা। তো একই রকম এই পরিস্থিতি 5 তারিখ পর্যন্ত থাকবে। তো বঙ্গোপসাগর থেকে যে নিম্নচাপগুলি প্রবেশ করবে তার কারণ একটাই, এই ঘূর্ণাবর্তের কারণে বঙ্গোপসাগর থেকে দক্ষিণের দমকা ঝোড়ো হাওয়া বয়ে চলবে বাংলাদেশ এবং কলকাতার একাধিক জেলায়, যা থেকে আগামী 5 তারিখ পর্যন্ত বঙ্গোপসাগরে যেগুলি নিম্নচাপ তৈরি হবে এই নিম্নচাপগুলি বঙ্গের একাধিক জেলায় প্রবেশ করবে। দেখুন, আজকের মধ্যেই কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বয়ে চলছে বাংলাদেশ এবং কলকাতায়, তাতে আগামীকালকে থেকে আরও দমকা ঝোড়ো হাওয়াটা বাড়বে 3 তারিখ পর্যন্ত। 4 তারিখ থেকে 5 তারিখের মধ্যে দমকা ঝোড়ো হাওয়াটা বেশি একটা বইবে না, তো মোটামুটি দমকা ঝোড়ো হাওয়া বয়ে চলবে 4 তারিখ থেকে 5 তারিখ। তবে 5 তারিখ থেকে দমকা ঝোড়ো হাওয়াটা অনেকটাই কম বয়ে চলবে, যার গতিবেগ অনেকটাই কম থাকবে, যার কারণে 5 তারিখের পর থেকে নিম্নচাপ কিছুটা কমবে। তো আমরা এখন দেখে নিচ্ছি আজকে এবং আগামীকাল নিম্নচাপের কারণে কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি থাকার সম্ভাবনা, তারপরে যাব তাপমাত্রার দিকে। দেখুন, আজকে সকাল থেকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের উত্তরে রংপুর এবং সিলেটের সাইড নিয়ে মেঘলাভাব রয়েছে, এবং যা থেকে হালকা পাতলা ছিটাফোঁটা বৃষ্টির সম্ভাবনা। আসামে শিলচরও মেঘলাভাব, হালকা পাতলা ছিটাফোঁটা বৃষ্টির সম্ভাবনা। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মতো হালকা পাতলা ছিটাফোঁটা বৃষ্টির হওয়ার সম্ভাবনা। এছাড়া বাংলাদেশের রাজশাহী, ঢাকা, খুলনা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা রাজ্যে মোটামুটি পরিষ্কার, মেঘলাভাব নেই, বৃষ্টি নেই বলে চলে, একদম আবহাওয়া পরিষ্কার আছে আজকে সকাল থেকে। আজকে দুপুরের মধ্যে লক্ষ্য করতে পারছি কিছু হালকা পাতলা নিম্নচাপ ঢুকবে, যা থেকে সম্পূর্ণ বাংলাদেশি মেঘলাভাব থাকবে আমাদের ত্রিপুরা, আসামে শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি সহ এই মেঘলাভাবটা বজায় থাকবে। তাতে হালকা থেকে মাঝারি বর্ষণের সম্ভাবনা রাজশাহী, খুলনা, ঢাকার দিকে। চট্টগ্রামের মধ্যেও হালকা পাতলা মাঝারি বর্ষণ হবে। আমাদের ত্রিপুরা রাজ্যে মেঘলাভাব থাকলেও বৃষ্টি নেই। আসামের শিলচরও মেঘলাভাব থাকবে, বৃষ্টি বেশি একটা নেই। শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিকে পরিষ্কার, বৃষ্টি নেই। গুয়াহাটির মধ্যে হালকা পাতলা ঝড় বৃষ্টির সম্ভাবনা। তো সন্ধ্যা রাত্রির মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি এই নিম্নচাপ এবং মেঘলাভাবটা থাকবে ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়, তাদের বৃষ্টি ছিটাফোঁটা থাকার সম্ভাবনা দুপুর থেকে সন্ধ্যা রাত্রি। মধ্যরাত্রির মধ্যে একদম পরিষ্কার হয়ে যাবে সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি। তবে বাংলাদেশের যেটা লক্ষ্য করতে পারছি রংপুরে হালকা পাতলা ঝড় বৃষ্টি, আসামের শিলচরেও হালকা পাতলা ঝড় বৃষ্টির সম্ভাবনা, শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিকেও হালকা পাতলা ঝড় বৃষ্টির সম্ভাবনা মধ্যরাত্রির মধ্যে। এছাড়া বাকি জেলাগুলি পরিষ্কার। আগামীকাল সকালের মধ্যে একদম পরিষ্কার থাকবে ত্রিপুরা, বাংলাদেশ, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার দিকে হালকা পাতলা মেঘলাভাব, গুয়াহাটির মধ্যে হালকা পাতলা ঝড় বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল দুপুরের মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, এরই মধ্যে হালকা পাতলা নিম্নচাপ এবং হালকা পাতলা ঝড় বৃষ্টির সম্ভাবনা। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও একদম হালকা পাতলা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে।
সন্ধ্যা রাত্রির মধ্যে লক্ষ্য করতে পারছি এই নিম্নচাপ মেঘলাভাবে পর্যায়ে থাকবে সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর সহ শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে হবে পরিষ্কার। আগামীকাল মধ্যরাত্রির মধ্যে লক্ষ্য করতে পারছি হালকা থেকে মাঝারি বর্ষণ সম্ভাবনা সিলেট, ময়মনসিংহ, আসামের শিলচরের মধ্যে। এছাড়া বাংলাদেশে বাকি জেলাগুলি পরিষ্কার থাকবে। আমাদের ত্রিপুরার উত্তরে ধর্মনগর, কুমারঘাটের মধ্যে হালকা পাতলা ঝড় বৃষ্টির সম্ভাবনা। এছাড়া আমাদের ত্রিপুরার বাকি জেলাগুলি পরিষ্কার। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যে মোটামুটি পরিষ্কারই, বৃষ্টি নেই বললেই চলে। তো বন্ধুরা, এই ছিল আজকে এবং আগামীকালকের আপডেট। তাতে কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হবে দেখুন। আগামী 2 তারিখের সকাল থেকে নিম্নচাপ নেই বা বৃষ্টিও নেই, দুপুর থেকে বৃষ্টি থাকবে সন্ধ্যা রাত্রি পর্যন্ত। 3 তারিখেও একই রকম পরিস্থিতি, দুপুর থেকে সন্ধ্যা এবং রাত্রির মধ্যে বৃষ্টি। 4 তারিখের সকাল থেকে নিম্নচাপ মেঘলাভাব, দুপুর থেকে হালকা পাতলা ঝড় বৃষ্টি। 5 তারিখ সকাল থেকে নিম্নচাপ এবং মেঘলাভাব, দুপুর থেকে রাত্রির মধ্যে হালকা পাতলা ঝড় বৃষ্টি। দেখুন তাপমাত্রার দিকে আমরা লক্ষ্য করতে পারছি আজকে দুপুরের মধ্যে বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31। আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে থাকবে 28 থেকে 29। আর আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে যদি যাই তাহলে আজকে দুপুরের মধ্যে আমাদের ত্রিপুরা রাজ্যে থাকতে চলেছে সর্বোচ্চ তাপমাত্রা 31। আগরতলার সাইড নিয়ে 31 থাকবে, বাকি জেলাগুলির দিকে 30 ডিগ্রি তাপমাত্রা থাকবে। তো আগামীকাল দুপুরের মধ্যে লক্ষ্য করলে আমাদের ত্রিপুরা রাজ্যে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা 32, তাতে আগরতলার দিকে 32 থাকবে, বাকি জেলাগুলির দিকে 31 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা। বাংলাদেশে লক্ষ্য করতে পারছি সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি। আসামের শিলচরে 31, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে 30 থেকে 31 সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। তো বন্ধুরা, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন খবরাখবর সবার আগে দেখার জন্য।